শান্তির প্রতীক। খোলা আকাশের শান্ত নীরবতা তুমি, শান্ত প্রকৃতির অন্তরঙ্গ তুমি, সৃষ্টিকর্তার আশ্চর্য প্রদীপ তুমি, সূর্যের রক্তিম বর্ণের এক দিব্য তুমি, যার নেই কোনো অতীত, নেই কোনো ভবিষ্যৎ, আছে শুধুই বর্তমান। সূর্যের প্রতিদিনের নতুনত্বে হয়েছ তুমি নতুনের নতুন। কাল দেখেছি তোমায় কলেজ ক্যাম্পাসে উড়ে যেতে, সমস্ত পৃথিবীটাকে ছেদ করে। মনে হয় যেন বুকের এক পাশটা ছিনিয়ে নিয়ে গিয়েছ ওই দূর দিগন্তে। সত্যিই তুমি এক অদ্ভুত মায়া, যা কাটিয়ে ওঠা সত্যিই খুব কঠিন, হয়তোবা অসম্ভব। প্রতিটা মুহূর্ত যেন হাত